কাজ করবে উঠে পড়বে। এটা ছোট গাড়ি যেখানে খুশি ঢুকে যাচ্ছে। আর এই খাল বিল সব বেরিয়ে চলে যাবে এই গাড়ি। তার ইঞ্জিনের উপরে ট্রাক্টরটা বসানো আছে, সেখানে ড্রাইভার চালাচ্ছে, সে নিচে দেখতে পাচ্ছি কিছু নেই। আর এইটা চোখের সামনে দেখতে পাচ্ছি যেখানে ঠান্ডা হয়ে যাচ্ছে আর একবার লাগাতে হবে। এখন এ গাড়ি বেশি চলছে, শুকনোই কি কাদাই কি সবেরই চলছে তো।